ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা শিখব গৃহপালিত পশু পাখির নাম বাংলায় ও ইংরেজিতে অর্থ সহ। হাঁস। হাঁস ইংরেজিতে ডাক। ডাক অর্থ হাঁস। ডাক অর্থ হাঁস। দেখো, হাঁসটি পানিতে কত সুন্দর খেলতেছে। টার্কি পাখি। টার্কি পাখি ইংরেজিতে টার্কি। টার্কি অর্থ টার্কি পাখি। টার্কি অর্থ টার্কি পাখি। দেখো, টার্কি পাখিটি। উট। উট ইংরেজিতে ক্যামেল। ক্যামেল অর্থ উট। ক্যামেল অর্থ উট। দেখো, উট দুটো মরুভূমিতে। মুরগি। মুরগি ইংরেজিতে হেন। হেন অর্থ মুরগি। হেন অর্থ মুরগি। দেখো, এখানে কতগুলো মুরগি ও মোরগ। ছাগল। ছাগল ইংরেজিতে গট। গট অর্থ ছাগল। গট অর্থ ছাগল। দেখো, ছাগলটি কত সুন্দর। ভেড়া। ভেড়া ইংরেজিতে শিপ। শিপ অর্থ ভেড়া। শিপ অর্থ ভেড়া। দেখো, এখানে কতগুলো ভেড়া ঘাস খাচ্ছে। মহিষ। মহিষ ইংরেজিতে বাফেলো। মহিষ ইংরেজিতে বাফেলো। বাফেলো অর্থ মহিষ। বাফেলো অর্থ মহিষ। দেখো, মহিষটি গাড়ি টানবে। গরু। গরু ইংরেজিতে কাউ। গরু ইংরেজিতে কাউ। কাউ অর্থ গরু। কাউ অর্থ গরু। দেখো, এখানে গরুগুলো কত সুন্দর সবুজ ঘাস খাচ্ছে। বিড়াল। বিড়াল ইংরেজিতে ক্যাট। ক্যাট অর্থ বিড়াল। ক্যাট অর্থ বিড়াল। দেখো, বিড়ালটি তাকিয়ে আছে। ঘোড়া। ঘোড়া ইংরেজিতে হর্স। হর্স অর্থ ঘোড়া। হর্স অর্থ ঘোড়া। দেখো, ঘোড়াটি কিভাবে লাফাচ্ছে। কুকুর। কুকুর ইংরেজিতে ডগ। কুকুর ইংরেজিতে ডগ। ডগ অর্থ কুকুর। ডগ অর্থ কুকুর। দেখো, হোয়াইট কালার কুকুরটি। গাধা। গাধা ইংরেজিতে ডঙ্কি। ডঙ্কি অর্থ গাধা। ডঙ্কি অর্থ গাধা। দেখো, গাধাটি সবুজ ঘাস খাচ্ছে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। খোদা হাফেজ।